অকস্মাৎ এমন আলাদাভাবে আমার মহিমা অনুভূত করলে দেবী। হে দেবাদিদেব, আপনার মহিমায় তো সম্পূর্ণ জগৎ সংসার পরিচালিত হয় এবং আপনার সাথে কৈলাসে বসে সংসার করা, নিত্যদিন আপনার সেবা করা তো আমার পরম সৌভাগ্য। কিন্তু কি বলতে চাও দেবী? নির্ভয় বলো। হে মহাদেব, আপনি তো সমস্ত জগৎ সংসারের পরম সত্য, কিন্তু আপনি যদি গায়ে ভস্য মেখে শ্মশানবাসী হয়ে ঘুরে বেড়ান তবে কেমন করে হবে? কিন্তু দেবী, এই জগৎ সংসারের অন্তিম সত্যই তো প্রলয়, বিনাশ এবং মৃত্যু। কোনো কিছুর অন্ত না হলে নতুন প্রারম্ভের সূচনা হয়। তাই তো আমি জগৎ সংসারের এই অন্তিম সত্যকে ভস্যরূপে ধারণ করে রাখি। এই তো পরম সত্য ও সুন্দরের প্রকাশ। এ আপনার কেমন প্রকাশ আর্য? হে দেবী, এই রূপে তো আমি পূজিত হই। আমার পরম ভক্তরা আমাকে মহাকাল রূপে, বোম ভোলা রূপে পুজো করে। এই শ্মশানের ভস্য দিয়ে তো আমাকে স্নান করানো হয়, আমার ভস্যারতি করা হয়। অর্থাৎ আপনি আপনার এই প্রকাশ এই শ্মশানবাসী জীবন ত্যাগ করতে পারবেন না, এই তো? এই যে আমারই অংশ দেবী। তবে আমিও যে আপনারই অংশ মহাদেব, তবে যে আমাকেও আপনার সাথে এই জীবনই যাপন করতে হবে। আপনি যেমন সমস্ত জগৎ সংসারের পরম সত্য, তেমনি আমিও এই জগতের পরম জননী। আমার থেকে এই সমগ্র সৃষ্টির সূচনা। আমি পরমা প্রকৃতি। আমার সকল সন্তানদের পরিচর্যা তো আমাকেই করতে হবে। নেমে এসেছে এক নতুন বিপদের ছায়া, মাথা চারা দিয়ে উঠেছে এক নতুন অসুর, নাম তার রক্তবীজ। এই অসুরকে বধ করা প্রায় অসম্ভব। রক্তবীজকে হত্যা করলে, তার প্রতিটি রক্তের বিন্দু মাটিতে পড়লে সেখান থেকে এক নতুন রক্তবীজের সৃষ্টি হয়। তার এই অপরাজেয় ক্ষমতার বলে সে মর্তলোকে শুরু করলো ত্রাসের রাজত্ব। রক্তবীজের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে সমগ্র বিশ্ব সংসার। দেবর্ষি নারদ এই অনাচারের খবর নিয়ে পৌঁছান দেবাদিদেব মহাদেবের কাছে। এই অনাচারের খবর শুনে ক্রোধিত হয়ে ওঠেন তিনি। নারায়ণ নারায়ণ, প্রণাম প্রভু, প্রণাম মাতা। কি সংবাদ মণিবর? সব কুশল তো? কুশল কিভাবে প্রভু? ওইদিকে তো মর্তলোকে মহাপ্রলয় শুরু হয়ে গিয়েছে। মানে ধ্বনিতা না করে স্পষ্ট করে বলুন। ক্ষমা করবেন প্রভু, রক্তবীজ মর্তবাসীদের উপর আক্রমণ করেছে। তার অত্যাচারে কেউ মর্তে থাকতে পারছে না। আপনি দ্রুত কিছু একটা করুন প্রভু। এত দুঃসাহস! এক্ষুনি ব্রহ্মা ও বিষ্ণুদেবকে আহ্বান করুন। নারদ মুনি মহাদেবের আহ্বান বিষ্ণুদেব ও ব্রহ্মাদেবের কাছে পৌঁছায়। তখন সকল দেবতাদের নিয়ে আলোচনায় বসে দেবাদিদেব মহাদেব।
বিবাদীদের রক্তবীজ উন্মাদ হয়ে উঠেছে। এর কি সুরাহা? তার অত্যাচারে তো মন্তবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে। এর সুরাহা একটাই। কি সুরাহা? পার্বতী মাতাই এর সুরাহা করতে পারেন, বর্তবাসীকে রক্ষা করতে পারেন এই অত্যাচারের হাত থেকে। কিভাবে আমি রক্ষা করতে পারি ব্রহ্মদেব? মাতা, আপনাকে যুদ্ধ করে রক্তবীজকে ধ্বংস করতে হবে। এই কাজ আপনি ছাড়া সম্ভব নয়। হ্যাঁ ওমা, তুমিই পারো তাদেরকে রক্ষা করতে। এগিয়ে এলেন পরমা প্রকৃতি, মাতা আদ্যা শক্তি মহামায়া। নতুন রক্তবীজ সৃষ্টি হচ্ছে। আমি রক্তবীজ, আমার রক্তবীজ যে স্থানে পড়বে সেখান থেকে নতুন রক্তবীজের সৃষ্টি হবে। তুই আমাকে হারাতে পারবি না। তাহলে এর সমাধান একজন, কালীকে। ওম কালী মহাকালী।
হাততালি দেই, প্রিয় সুনীলকে একটু হাততালি দেই। সৃষ্টি হলেন মাতা পার্বতীর চণ্ডীরূপ, দেবী কালিকা। তিনি চললেন রক্তবিষকে বধ করতে। শান্তিরূপী মা গো, নিশুম্ভ শুম্ভ বিনাশের রণরঙ্গিনী জাগো। শান্তিরূপী মা গো, নিশুম্ভ শুম্ভ বিনাশের রণরঙ্গিনী জাগো। জ্বলন্ত অঙ্গার তেজে অন্ধকারের ভক্তিদায়, প্রচণ্ড প্রলয়ঙ্কারে সংহারে হোক আলোর জয়। দিব্যতে দিগন্ত জুড়ে উঠুক জেগে নতুন ভয়। রুদ্ধবেশে মুক্ত কেশে জাগো মা দুর্গা, জগৎ জননী জাগো ত্রিনেত্রে সিংহবাহিনী, জাগো শঙ্করী তনুজননী মা। চিন্ময়ী মা তোমার রূপে আদর বেনু ওই বাজে, কাশবনে আঝিল জাগে আগমনের সাজে। রক্ত মুছে মুক্ত হও, মঙ্গল শঙ্খ বাজাও। রক্ত মুছে মুক্ত হও, মঙ্গল শঙ্খ বাজাও। ভক্ত মাঝে শান্তি জাগে, জাগো মা দুর্গা, জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহবাহিনী, জাগো শঙ্করী তনুজননী, জাগো মা দুর্গা, জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহবাহিনী, জাগো শঙ্করী তনুজননী, জাগো মা দুর্গা, জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহবাহিনী, জাগো শঙ্করী তনুজননী মা। একটা হাততালি দেই, মায়ের একটা উলুধ্বনি দেই, উলুধ্বনি। কারতালে Thank you.
एक पे खड़ग विशाल नेत्र रक्त से भरे केश मेघ से गिरे क्रोध से सना हुआ प्रचंड वेग नृत्य का ऊंचा सहस्त्र मात की हरे असंख्य मात की जय महाकाली जय महाकाली बोलो ओम ऐं ह्रीं क्लीं चामुण्डाय जय ओम ऐं ह्रीं क्लीं चामुण्डाय जय ओम ऐं ह्रीं क्लीं चामुण्डाय जय ओम ऐं ह्रीं क्लीं चामुण्डाय देह देह একটা উলুধ্বনি হোক মায়েরা, একটা উলুধ্বনি হোক। माला धारे बख्श भस्म जो भी हो समक्ष धूप के लिए हो काल भक्ति अभेद नाल तंत्र मन समस्त यंत्र तुमसे आदि तुम पे अंत जय महाकाली जय महाकाली একটা উলুধ্বনি হোক, একটা উলুধ্বনি হোক। সবাই বাচ্চাদের উৎসাহিত